আজকে আমরা কোথায় এসেছি? এখানে কি আছে? জলে একটু হাত দেবে তুমি? জলে একটু হাত দিতে চাও? দিতে চাও না? আমার তো খুব হাত দিতে ইচ্ছা করছে, আমি একটু হাত দিই। ইয়ে, আমার যেন ছোটবেলার থেকে খুব ভালো লাগে এই জিনিসটা। না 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 না, চলো। এই জন্য আমি ধরতে চাইনি, তোমারও ধরতে ইচ্ছা করছে তাই তো? চলো চলো চলো।